Bismillahirrahmanirrahim, my student. How are you today? Yes, I am also well by the grace of Almighty Allah. However, we all know that we are passing a very tough time for the cause of corona pandemic. People all over the world are also facing the problem. And only for that, we are imparting our lesson through online. So I hope that students should be careful and alert about their classes, lessons, and our guardians will provide them any necessary helps so that they can participate the classes. However, my student, can you remember what I have told in my last class? And certainly you can remember that in the last class I discussed about an important topic of your syllabus, and that is tap question. And I have told you some basic rules there. For your recollection, I am again telling that if the sentence is affirmative, the tap question must be negative. And when the sentence is negative, tap question must be affirmative. These two are the basic rules of tap question. Again, I have also elaborated that in the tag question, the subject must be pronoun. Can you remember? Yes, thank you. The subject of tag question must be pronoun. That is, noun cannot be used in the tag question. And another important point is that in the tag question, we use auxiliaries. Sometimes verbs. However, I have told you that the verbs or auxiliaries that are collected for the tag question, the sources of them are four. Chatta source theke amra she verb gulo ke thaki. Today I will discuss. Ajke ami tomaderke she chatta jinish alochona korbo, the four sources. Can you write in your notebook that the four sources. Yes. At first, I will tell you that one of the four sources is the verb may be from to be verb. Number one, to be verb. A question may arise in you. What is to be verb? Question I can ask the person to be verb ki. A to be verb is a verb that denotes the meaning of being something. Kono kichu howar ortho je verb ta dey shetake amra to be verb boli. Dekho, ami ekta bakko english dile bangla likhi. Ami ekjon shikshok. Characteristics of Bangla language is that when the verb is bibhav, it is hidden. Jokhon verb ta bibhav hobe, verb ta lukano thake, prokashto dekha jay na. Dekhao lekha jay, kintu Bangla bhashar boishishto ta holo to bibhav hole, bibhav theke hole, shei verb ta Bangla byakaranne eta prokashye dekhanor proyojon nei. যেমন এখানে আমি বলতে পারি এই কথাটা, আমি হই একজন শিক্ষক। এখানে একটা হই, আমি হই তো ভাব আছে,
এখানে এই হইটা উচ্চ এর একটা টু বিভাগ এবং এটি বাক্যের ভিতরে প্রিন্সিপাল ভাগ তাহলে টু বিভাগটা প্রিন্সিপাল ভাগ হিসেবে ব্যবহৃত হয়েছে আবার টু বিভাগটা অক্সিলারি ভাগ হিসেবে ব্যবহৃত হয় দেখলাম আই এম ডুইং দ্য এখানে আই এম ডুইং দ্য ওয়ার্ক এর পরে আরেকটা ভার্ব আছে এখানে দেখো ডু ভার্বের সাথে আই এন যোগ হয়ে গেছে কাজেই এই ডু ভার্বটাকে সাহায্য করার জন্য টেন্সের ফর্মেশনে এম ব্যবহৃত হয়েছে অক্সিলারি ভার্ব হিসেবে তাহলে বিষয়টা আমাদের কিন্তু ক্লিয়ার যে টু বি ভার্বটা সেন্টেন্সে দুই ধরনের ব্যবহার আছে একটা বাক্যটা কখনো এই বাক্যটায় টু বি ভার্বটা ফিনিট ভার্ব অথবা প্রিন্সিপাল ভার্ব যেটি আমরা বলি সেই হিসাবে ব্যবহৃত হয় যেমন এই ব্যক্তি আমরা দেখলাম আবার অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহৃত হয় কিন্তু আমার প্রশ্ন হলো ট্যাগ কোশ্চেনের ব্যাপারে এখন ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে এই টু বি ভার্বটা সেন্টেন্সে যেভাবেই থাক either it is used as an auxiliary or a finite verb বা principal verb আমরা ট্যাগ কোশ্চেনে ওই ভার্বটাকে পিছনে নিয়ে যেতে চাই ট্যাগ কোশ্চেনে যে ভার্বটি আমরা ব্যবহার করব সেটা ওই সেন্টেন্সে যে ভাবটা আছে সেটাই অন্যটা যেমন দেখো হি ইজ আ বয় এখানে ইজ ব্যবহৃত হয়েছে প্রিন্সিপাল ভার্ব হিসাবে ট্যাগ কোশ্চেনটা সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ আছে নিশ্চয়ই তোমাদের স্মরণ আছে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ হলে ট্যাগ কোশ্চেনটা নেগেটিভ হবে তাহলে আমরা এখানে ট্যাগ কোশ্চেন ব্যবহার করব ইজ অ্যান আবার আমি যখন এখানে ব্যবহার করতেছি অক্সিলারি হিসাবে হি ইজ রিডিং দেখো এখানে ইজ ব্যবহৃত হয়েছে কিন্তু অক্সিলারি সেন্টেন্সে যেটা আছে সেটাই আমি বলেছি ট্যাগ কোশ্চেনে যাবে তাহলে এখানে ট্যাগ কোশ্চেনে আমার হবে ইজেন্ট হি Do you notice here that if in the sentence the verb is from to be verb, in the tag question we will use that particular verb. অর্থাৎ sentence যে verbটি ব্যবহৃত হয়েছে ঠিক সেই verbটিকে আমরা tag question ব্যবহার করব ঠিক তাই করেছি সেটা বিভাগ অক্সিলারি হিসাবে হতে পারে আবার প্রিন্সিপাল verb হিসাবেও হতে পারে তাহলে বিষয়টা ক্লিয়ার যে চারটা সোর্স থেকে আমরা ট্যাগ কোশ্চেনের ভাগ পেয়ে থাকি তার প্রথমটি হলো টু বি ভাগ এবং টু বি ভাগের দুই ধরনের ব্যবহার আমরা দেখালাম আমি একটা তোমাদের একটা বিষয় একটু বলে রাখি যে একটা ব্যতিক্রম আছে সেন্টেন্সে একটা জায়গায় শুধু সেটা হলো আই অ্যাম আ বয় যদি কখনো সেন্টেন্সে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে এম থাকে তাহলে ট্যাগ কোশ্চেনে এম নট এরকম ব্যবহার করা যায় না ইংরেজি ভাষায় এরকম ব্যবহারের সুযোগ নেই আমরা সেক্ষেত্রে আর্ম এটা একটা ব্যতিক্রম মনে রাখবার অথবা এটার একটা বিকল্প আছে সেটা হলো এন্ট আই এ আই এন অ্যাপোস্ট্রফ এন্ট আই অথবা আরেন্ট আই এটা ব্যতিক্রম এক্সেপশন ইউ শুড রিমেম্বার ইট দ্যাট যখন অ্যাফারমেটিভে আই এম থাকবে হ্যাঁ আবার যদি নেগেটিভ হতো আই এম নট আ টিচার এখানে নেগেটিভ থাকে যেহেতু ওখানে ট্যাগ কোশ্চেন অ্যাফারমেটিভ এই এম ই ব্যবহার করতে হবে এম আই তাহলে তোমরা একটা জায়গায় একটা ব্যতিক্রম সেটা মনে রাখবে এক্সেপশন and exception every exception should be remembered মনে রাখবে আসো দুই নাম্বার যে সোর্সটা সেটা হলো আমরা বলবো চারটা সোর্সের দ্বিতীয় নাম্বার সোর্সটা সেটা হলো টু হ্যাভ ভার্ব নাম্বার টু টু হ্যাভ এখন আগের মতো একটি প্রশ্ন
যে টু হ্যাভ ভার্ব কাকে বলে, হোয়াট ইজ টু হ্যাভ ভার্ব? টু হ্যাভ ভার্ব ইজ এ ভার্ব দ্যাট ডোনেটস দ্য মিনিং অফ পজেসিং সামথিং, কোনো কিছুর মালিকানা অর্থ যেটা দেয়, মালিকানায় থাকার অর্থ যে ভার্বটি দেয় সেই ভার্বটাকে আমরা টু বি ভার্ব বলি। অর্থাৎ টু হ্যাভ দ্যাট ইজ টু পজেস সামথিং, আই হ্যাভ আ পেন দ্যাট ইজ আই পজেস আ পেন, আই হ্যাভ আ ড্রেস দ্যাট ইজ আই পজেস আ ড্রেস। এভাবে টু হ্যাভ ভার্ব দিয়ে কোনো কিছু অধিকারে থাকা বোঝায়। যেমন আমার একটি কলম আছে, আই হ্যাভ আ পেন, আর টু বি ভার্ব যদি হতো এরকম আমি, এটি হয় একটি কলম, আমার একটি কলম আছে আই হ্যাভ আ পেন, কিন্তু এটি হয় একটি কলম টু বি ভার্ব চলে যায় ইট ইজ আ পেন, আবার আমার একটি কলম দ্যাট ইজ আই পজেস দ্য পেন, আমার এই কলমটা, এই কলমটার মালিক আমি। তাহলে টু বি হ্যাভ টু হ্যাভ ভার্ব এটা দ্বারা কোনো কিছু অধিকারে থাকা বোঝায়। এবং এই ভার্বগুলো সম্পূর্ণ হল হ্যাভ হ্যাজ হ্যাড, এই তিনটা, এই তিনটা পার্ট। এখানেও সে আগের প্রশ্নতে মনে রাখতে হবে আমাদেরকে যে টু হ্যাভ ভার্বের দুইটি ব্যবহার আছে, একটা হলো সে কখন অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়, অ্যাজ অ্যাজ অ্যান অক্সিলারি, আবার অ্যাজ আ প্রিন্সিপাল অফ। খেয়াল রাখবে দিস ইজ দ্য বেস্ট বেসিক নলেজ অথবা ভেরি ফান্ডামেন্টাল নলেজ, এগুলো যদি তুমি স্মরণ রাখো তাহলে তোমার সর্বক্ষেত্রে ইংলিশটা সহজ হয়ে যাবে। ইফ ইউ ক্যান রিমেম্বার দিস ইন এভরি অ্যাসপেক্ট সো উইল ফিল ভেরি ইজি টু রাইট অ্যান্ড রিড ইংলিশ। অক্সিলারি ভার্ব হিসেবে যখন এটা ব্যবহৃত হয়, যেমন আই হ্যাভ, এই পরে একটা ভার্ব আছে দেখো, ভার্বের তৃতীয় রূপ, আই হ্যাভ বট আ পেন, আই হ্যাভ বট আ পেন, এখানে ছেন দেশে যেটা আছে সেটাকে আমরা ট্যাগ করছেন ব্যবহার করব। তাহলে কি বলবো আমরা, হ্যাভেন্ট আই। আবার প্রিন্সিপাল হিসাবে যদি বলি, আই হ্যাভ আ পেন্সিল, দেখো এই হ্যাভ আছে, হ্যাভটাকে আমরা এখানে ব্যবহার করবো, হ্যাভেন্ট আই। ভেরি ক্লিয়ার যে টু বি ভার্বের যেমন আমরা দুটো ব্যবহার দেখেছি, টু হ্যাভ ভার্বের দুটি ব্যবহার আছে, একটা হলো প্রিন্সিপাল ভার্ব হিসাবে আর একটা হলো অক্সিলারি ভার্ব হিসাবে। সেটা যেভাবেই হোক না কেন, আইদার প্রিন্সিপাল অর এন অক্সিলারি, দ্য ট্যাগ কোশ্চেন উইল রিসিভ দি পার্টিকুলার ভার্ব হোয়াট হ্যাজ বিন ইউজড ইন দ্য সেন্টেন্স, সেন্টেন্সে যেটা ব্যবহৃত হয়েছে ভার্ব সেটাই তার ট্যাগ কোশ্চেন হিসেবে ব্যবহৃত হবে। তাহলে আমরা দুইটা সোর্স নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা স্মরণ রাখবে। আমরা এখন তৃতীয় নম্বর সোর্সটা ফলো করব, তৃতীয় নম্বর সোর্স। নিশ্চয়ই মডেল অক্সিলারি নাম শুনেছ, হ্যাঁ যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে বইয়ের ভিতরে তোমরা এর একটা লিস্ট পাবা, সেখান থেকেও শিখতে পাবা, আর আমিও তোমাদেরকে একটা বলে দিচ্ছি মডেল অক্সিলারিগুলি কোনগুলি। দেখো তুমি এগুলো দুইটা রূপ, প্রেজেন্টও হয় পাস্ট, দুইটা রূপ হয় প্রেজেন্ট আর একটা হয় পাস্ট, প্রেজেন্ট রূপ পাস্ট। আমরা ক্যান প্রেজেন্টে ব্যবহার করি, এর পাস্টে টু ব্যবহার করতে পারি, মে মাইট উইল কুড শ্যাল শুড বি ডুইং গুড, আমরা কি বুঝাই,
was where a be going to a form না সেটা I was going সেটা অন্য একটা প্রিন্সিপাল ভার্ব কিন্তু মডাল অক্সিলারি কিন্তু নয় মডাল অক্সিলারি যদি হয় be going to তাহলে am is আছে মানে I am going to establish a school in my village আমার গ্রামে আমি একটা স্কুল প্রতিষ্ঠা করতে যাচ্ছি এটা দুইটা অর্থে ব্যবহৃত হয় সেটা আমি অন্য সময় কথা বলবো একটা হলো ফিউচার কে ইন্ডিকেট করে আর দ্য ডিটারমিনেশন বোঝায় দেখ আই এম গোইং টু এস্টাবলিশ আ স্কুল কিন্তু আই ওয়াজ গোইং টু স্কুল এক অর্থ না এক ধরনের ব্যবহার না মনে রাখতে হবে তাহলে মডেল অক্সিলারিগুলো এরকম আরো আছে যেমন অট টু পাস্ট টেন্স নাই এরকম আরো আছে তোমরা দেখবে এবং এর প্রত্যেকটা এর অর্থ এটা নিয়ে অন্তত আমরা দুই তিনটা ক্লাস করতে পারি এবং দুই তিনটা ক্লাস করলে আংশিক কিছু জানা যাবে হাউয়ার আমি এখন যেটা আলোচনা করবো সেটা হলো ট্যাগ কোশ্চেনে অক্সিলারি মডাল অক্সিলারিটা কীভাবে আসে ভেরি ক্লিয়ার অ্যান্ড ভেরি সিম্পল দ্যাট সেন্টেন্সের যে মডাল অক্সিলারিটা থাকবে ট্যাগ কোশ্চেনে সেই মডাল অক্সিলারিটাই ব্যবহৃত হবে আর ওই আগের ফর্মুলা তো আমরা মনে রাখবোই অ্যাফার্মেটিভের ক্ষেত্রে নেগেটিভ নেগেটিভের ক্ষেত্রে অ্যাফার্মেটিভ যেটা থাকে সেটা ক্যান আছে তুমি কুড ব্যবহার করবে তা কিন্তু হবে না শেয়ার আছে শুড ব্যবহার করবে তা হবে না প্রেজেন্টে থাকলে প্রেজেন্ট পাস্টে থাকলে পাস্ট খুব সুন্দরভাবে মনে রাখার চেষ্টা করবে তাহলে আমরা এখন দেখি এরকমই ভাবে ট্যাগ কোশ্চেনে আসে এই মডেল অবজারভেশন সম্পর্কে আমরা আরেকটা ক্লাস নিলে তোমাদের কাছে এটা ক্লিয়ার হবে তাহলে তোমরা নিজের একটু স্টাডি করার চেষ্টা করবে আর ট্যাগ কোশ্চেনগুলো নিজেরা ট্রাই করবে ফর্মুলাগুলো সামনে রেখে রেখে ট্রাই করো ট্রাই করে যদি তোমার ইফ ইউ ফেস এনি প্রবলেম ইউ মাস্ট সেন্ড ইউর প্রবলেমস অন দ্য বক্স কমেন্ট বক্সে যদি এটা পাঠিয়ে দাও তাহলে আমরা এটা সমাধান করার চেষ্টা করব এখন দেখো মডেল অক্সিলারি সেন্টেন্স আই ক্যান দেখো এখানে ক্যান আছে কান্ট আই ক্যান আছে আমি ক্যান কে ব্যবহার করলাম এখানে অ্যাফার্মেটিভ এই জন্য এটা নেগেটিভ নিলাম যদি এরকম হতো হি ক্যান নট সি আমরা বলতাম কান ক্যান ক্যান সি ক্যান সি হি ক্যান নট সি ক্যান সি পাস্ট টেন্সে থাকলে সেটাই হবে রিনা ফুড রান বলে দিয়েছি যেটা যে কখনো নাউন ব্যবহার করা যাবে না প্রোনাউন ব্যবহার করতে হবে আর অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভ নেগেটিভ থাকলে অ্যাফার্মেটিভ তাহলে ব্যবহারটা এরকমই আমাদের তৃতীয় নম্বর সোর্স এখন আমরা চতুর্থ নাম্বার ফোর্থ ভাবটা যদি খুবই ভাব টু ডু ভাব করে সরি টু ডু ভাব ভাবটা যদি টু ডু ভাব ভাবটা যদি টু ডু ভাব আমরা তো বললাম টু বি ভার্ব অ্যাম ইজ আর ওয়াজ ওয়্যার টু হ্যাভ ভার্ব বললাম হ্যাভ হ্যাজ হ্যাড মডেল অক্সিলারির একটা লিস্ট দেওয়া যায় কিন্তু টু ডু ভার্বের কোনো লিস্ট তো দেওয়া যাবে না কারণ এর সংখ্যা অনেক তাহলে অনেক হলেও যেহেতু ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আমাদের অক্সিলারি ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমাদের কোনো জটিলতা নাই সেক্ষেত্রে আমাদের তো টেন্সের সাথে সম্পর্ক থাকে এই ট্যাগ কোশ্চেনে অক্সিলারি ডু ভার্বের অক্সিলারি প্রশ্নটা দুইটা টেন্সে আসে মনে রাখতে হবে টেন্স দুটো হলো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স এবং পাস্ট ইনডেফিনিট টেন্স এবং বারোটা ফর্ম অফ টেন্স এর মধ্যে আর দশটা ফর্মেরই অক্সিলারি আছে ওই অক্সিলারিগুলি ট্যাগ কোশ্চেনে চলে আসবে সেই অক্সিলারি হতে পারে তোমার টু বি ভার্ব থেকে টু হ্যাভ ভার্ব থেকে অথবা মডাল অক্সিলারি হয় সেটা যেতেই থাকুক না কেন অক্সিলারি সেন্টেন্সে থাকলে সেটাই আমাদের ক্যাপ কোশ্চেনে আসবে
কিন্তু দুইটা টেন্সে কোন অক্সিলারি দেখা যায় না সেটা হলো প্রেজেন্ট ডিফিনিট টেন্স প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আর একটা হলো past indefinite tense এই দুইটা টেন্সে অক্সিলারিটা প্রকাশ্যে দেখা যাবে না তাহলে সেই ক্ষেত্রে আমার ট্যাগ কোশ্চেন করো নেগেটিভ করো প্রশ্নবোধক বাক্য আমরা তৈরি করি সেই ক্ষেত্রে যে অক্সিলারিগুলি লাগে দুইটা টেন্সের ক্ষেত্রে সেই ব্যাপারে আমরা এখন কথা বলব প্রেজেন্ট ইনডেফিনিট যদি হয় তাহলে তার অক্সিলারি হবে ডু অথবা ডাজ আর পাস্ট ইনডেফিনিট শুধু ডিড মনে রাখবে সেন্টেন্সটা পাস্ট ইনডেফিনিট হলো তার অক্সিলারি ডি প্রেজেন্টে থাকলো তাহলে ডু অথবা ডাজ দুটার যে কোনো একটি কিন্তু সেক্ষেত্রে একটা বড় ব্যাপার আছে একটু পরে আমি বলি আগে আমরা দেখো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ডু এবং ডাজ অক্সিলারি হিসেবে আসে ট্যাগ কোশ্চেন আমরা একটা বাক্য লিখি Kamal writes well. Kamal ভালো লিখে দেখো এটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স কারণ ভার্বটা প্রেজেন্ট ফর্মে আছে আর দেখো কোনো অক্সিলারি ব্যবহার করা হয়নি যদি কোনো সেন্টেন্সে কোনো অক্সিলারি না থাকে ভার্বটা প্রেজেন্ট ফর্মে থাকে তাহলে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সই হবে আবার সেন্টেন্সে কোনো অক্সিলারি ভার্ব ব্যবহৃত হয়নি ভার্বটা দ্বিতীয় ফর্মে আছে পাস্ট ফর্মে আছে সেটা পাস্ট ইনডেফিনিট টেন্স হবে কোনো অক্সিলারি থাকে তাহলে অবশ্যই বুঝতে হবে যে সেটা প্রেজেন্ট ইনডেফিনিট এবং পাস্ট ইনডেফিনিট তবে মডেল অক্সিলারি থাকলে আবার প্রেজেন্ট ইনডেফিনিট বা পাস্ট ইনডেফিনিট হতে পারে হাউয়ার যে এটা সাবজেক্ট এর পরে পারফেক্ট প্রেজেন্ট ফর্ম আছে কাজেই এটা আমাদের প্রেজেন্ট ইনডেফিনিট এখন দেখো এই পার্সন আর থার্ড পার্সন সিঙ্গুলার না পার্সনটাকে আমরা ছয়টা ভাগে ভাগ করতে পারি থার্ড পার্সন সিঙ্গুলার থার্ড পার্সন প্লুরাল সেকেন্ড পার্সন সিঙ্গুলার সেকেন্ড পার্সন প্লুরাল থার্ড পার্সন বলেছি সেকেন্ড পার্সন ফার্স্ট পার্সন সিঙ্গুলার ফার্স্ট পার্সন প্লুরাল তাহলে ছয়টা ছয়টা জায়গার ক্ষেত্রে পার্সনটাকে মনে রাখার ক্ষেত্রে একটা জায়গায় শুধু ডাজ হবে সেটা হবে থার্ড পার্সন সিঙ্গুলার যেমন কামাল থার্ড পার্সন সিঙ্গুলার কামাল এন্ড জামাল যদি হতো তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার থাকতো না প্লুরাল হয়ে যেত হি যদি থাকতো তাহলে থার্ড পার্সন সিঙ্গুলার দে যদি হতো তাহলে আর থার্ড পার্সন সিঙ্গুলার থাকতো না সেটা প্লুরাল হয়ে যেত কিন্তু এখানে আমার ডাজের ব্যবহারের ক্ষেত্রে প্রশ্ন আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার কিনা যদি সাবজেক্টটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমি ডাজ ব্যবহার করব আর বাক্যটা অ্যাফার্মেটিভে আছে আমি নেগেটিভে ব্যবহার করব তাহলে কি হবে ডাজেন্ট বাক্যটা হলো ডাজেন্ট অবশ্যই তোমাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয়েছে আর একটু ক্লিয়ারলি দেখো Kamal and Jamal make a garden. দেখো এবার কোনোর মধ্যে কামাল এন্ড জামাল দুটা সিঙ্গুলার একসাথে মিলটা প্লুরাল হয়ে গেছে সুতরাং ট্যাগ কোশ্চেনটাই কিন্তু আর ডাজ ব্যবহার করা যাবে না তাহলে এটা ফের ইনডিফিনিট টেন্স কিন্তু ঠিকই আছে এক্ষেত্রে আমরা ডু ব্যবহার করতে পারি অক্সিলারি তাহলে কি হবে ডোন্ট ডোন্ট হ্যালো ডোন্ট দে আই থিংক দা সাবজেক্ট ম্যাটার ইজ ভেরি ক্লিয়ার টু ইউ ইফ ইউ আর অ্যাটেন্টিভ আই থিংক ইট ইজ এ গ্রেট অপরচুনিটি ফর আস দ্যাট উই আর প্রোভাইডিং উই আর ইম্পার্টিং আওয়ার ক্লাসেস থ্রু অনলাইন অ্যান্ড ইউ ক্যান hear the class again and again and if you are careful if you are attentive to the class I think the subject matter would be very simple for you very easy for you
how are present in the tense subject যদি third person singular number হয় তাহলে আমরা does ব্যবহার করব subject যদি plural হয় সেটা যে person এর থাকুক না কেন অথবা third person plural হয় তাহলে আমরা করব একমাত্র এক জায়গায় আমরা does not ব্যবহার করব সেটা হলো যদি third person singular number তাহলে আমরা দেখলাম আমাদের চতুর্থ নাম্বার সোর্সে do ভাগের ক্ষেত্রে আমরা কিভাবে do এবং does ব্যবহার করব এবার আসো আমরা did ব্যবহার করব past indefinite tense যেমন রিনা রিনা ran in the sun রিনা রোদে দৌড়েছিল এখন দেখো run এই রেনটা past form এ আছে তাহলে বার করা past indefinite tense হলেই আমরা did ব্যবহার করব যে পার্সনই হোক এখানে সোজা বিষয়টা একদম সিম্পল তাহলে আমরা didn't see আমাদের ট্যাগ পার্সনটা হবে didn't see তো যে পার্সনই হোক দে দেখো দে ran in the sun একই didn't শুধু সাবজেক্ট হলো didn't দে যেখানে সেন্টেন্সটা মধ্যে যদি টু ডু ভার্ব থাকে প্রিন্সিপাল পার্টটা যদি টু ডু ভার্ব থাকে এবং সেটা যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে তাহলে অবশ্যই আমরা সেখানে ডিড কে অক্সিলারি হিসেবে ব্যবহার করব বাকিটা যদি নেগেটিভ হয় তাহলে আরো সোজা দেখো সেখানে আমাদের এটি প্রকাশ্য লেখাই থাকবে কামাল ডিড নট হেল্প দেখো কামাল ডিড নট এখানে ডিড কি স্পষ্ট আছে অরিজিনালি হেল্পটা বা মূল ভাব ডিড নট নেগেটিভ বানানোর জন্য অরিজিনালি হিসেবে ডিড আনা হয়েছে এই ডিডটা এখানে চলে আসবে ডিড এবং যে কোনো পার্সনে থাকবে কেন যদি নেগেটিভ থাকে তাহলে ডিড হি হবে তাহলে আমার ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আজকে যে জিনিসটা পেলাম যে ভার্বগুলো সেন্টেন্সের শেষে যে আমরা একটা কোশ্চেন অংশে যে ভার্বটা ব্যবহার করি সেই ভার্বটা আমরা চারটা সোর্স থেকে পেয়ে থাকি সেই সোর্সগুলো আমি বলেছি টু বি ভার্ব টু হ্যাভ ভার্ব মরাল অক্সিলারি টু ডু ভার্ব তোমরা অবশ্যই স্মরণ রাখার চেষ্টা করবে এবং যখন ইংরেজি লিখবে এগুলো স্মরণ করে করে লিখবে তোমার ইংলিশ উইল বি ভেরি ইজি ফর ইউ অ্যান্ড ইট উইল বি ভেরি সুইট ওভার ইংলিশ নাও come to an important topic and important points regarding tag question সেটা হলো যে আমরা বলেছিলাম যে সেন্টেন্সটা নেগেটিভ করে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা ওয়ার্ড এসে সেন্টেন্সটাকে নেগেটিভ করে দিয়েছে হ্যাঁ সেই ওয়ার্ডটা যদি আমার জানা না থাকে যে এটা নেগেটিভ অর্থ প্রদান করে তাহলে কিন্তু আমার সেই ক্ষেত্রে কনফিউশন হবে সেই কনফিউশন দূর করার জন্য আমরা একটা নোট দিয়ে দিই নোটটা লিখে নাও If any of the following words is found in any sentence, the party sentence must be checked, must be a negative sentence. নিচে যে আমি ওয়ার্ডের একটা চার্ট দিয়ে দেবো সে চার থেকে কোন একটা ওয়ার্ড কোন একটা সেন্টেন্সে থাকে তাহলে তোমরা অবশ্যই সেই সেন্টেন্সটাকে একটা নেগেটিভ সেন্টেন্স হিসাবে ধরে নিবে এবং তারপরে নেগেটিভ ধরে সেটাকে অ্যাফার্মেটিভ করে দিবে সেটা শুদ্ধ উত্তর হবে তাহলে কি কি দেখো শপিং মল নট নেভার Oh.
সেন্টেন্সেস আর ওয়ার্ডগুলোর কোন একটা ওয়ার্ড যদি কোন সেন্টেন্সে থাকে তাহলে তোমরা সেই সেন্টেন্সটাকে অবশ্যই একটি নেগেটিভ সেন্টেন্স হিসাবে ধরে নেবে দ্য সেন্টেন্স মাস্ট বি ক্লোজেস অ্যাজ এ নেগেটিভ সেন্টেন্স হোয়েন এনি অফ দ্য ওয়ার্ড অফ দ্য ফলোইং চার্ট ইজ ফাউন্ড ইন এনি সেন্টেন্স The sentence must be treated as a negative sentence, and in that case, you will use a tag as in the affirmative form. In the affirmative form. Now, come to the example. They hardly read English newspaper. দেখো এই বাক্যটার ভিতরে আমরা হার্ডলি শব্দটা দেখে পেলাম এই হার্ডলি শব্দটি পুরো বাক্যটার অর্থটাকে নেগেটিভ করে দিয়েছে সো এই বাক্যটা একটা নেগেটিভ অর্থ দেয় বা নেগেটিভ বাক্য আমরা ধরতে পারি তাহলে তার ট্যাগ কোশ্চেনটা ফর্মুলায় গেলে এটা অ্যাফার্মেটিভ হবে আর সেন্টেন্সটা আছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে ধরে নিলাম আমরা যেহেতু পাস্ট ইনডেফিনিট টেন্সের কোনো লক্ষণ নাই আমি এখানে ভার্ব ভার্বটা ব্যবহার করেছি এটা প্রেজেন্ট আর পাস্ট একই সে কারণে আমি বলেছি এখানে যেহেতু কোনো পাস্ট টেন্সের নমুনা নাই সে কারণে আমরা এটাকে প্রেজেন্ট ধরে নিয়ে আমরা বলবো দে হার্ডলি রিড ইংলিশ নিউজ পেপার তাহলে বাক্যটা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে আছে তাহলে একটা ড্র আছে এটা অর্ডিনারি তাহলে ডু দে নিশ্চয় তোমরা ডোন্ট দে ব্যবহার করবে না করবে না কেন যে হার্ডলি থাকার কারণে বাক্যটা ইজ বিং ট্রিটেড অ্যাজ আ নেগেটিভ সেন্টেন্স অ্যান্ড ফর দ্যাট দ্য ট্যাগ কোশ্চেন মাস্ট বি অ্যাফার্মেটিভ অ্যানাদার এক্সাম্পল দেয়ার ইজ There is little water. There is little water in the glass. There is little water in the glass. এখানে little শব্দটা এই সেন্টেন্সটাকে নেগেটিভ অর্থ প্রদানকারী সেন্টেন্সে পরিণত করেছে সো দেয়ার থাকে সাবজেক্ট ওই ক্ষেত্রে সাবজেক্টের জন্য ট্যাগ কোশ্চেনের সাবজেক্টের জন্য দেয়ারটি থাকবে আর ভার্ব বিভাগের থেকে ইজ আছে ইজি থাকবে কিন্তু লিটল থাকার কারণে নেগেটিভ হয়ে যাওয়ার কারণে আমরা আর নেগেটিভ ব্যবহার করব না ইজ দেয়ার ব্যবহার করব শুধু ইজ দেয়ার তাহলে দেয়ার ইজ লিটল ওয়াটার ইন দ্য গ্লাস ইজ দেয়ার আর একটা জিনিস স্মরণ রাখবে যদি এই লিটল এর বা ফিউ এই দুটো শব্দ লিটল এর আগে যদি আ এ থাকে ফিউর আগে যদি এ থাকে তাহলে কিন্তু সেটা নেগেটিভ হিসাবে ধরা যাবে না সেটা অ্যাফার্মেটিভ আই হ্যাভ দেয়ার ইজ আ লিটল ওয়াটার ইন দ্য গ্লাস দি সেন্টেন্স ইজ নট এ নেগেটিভ সেন্টেন্স এ থাকার কারণে বাক্যটা অ্যাফার্মেটিভ হয়ে গেছে সেক্ষেত্রে ইজেন্ট দেয়ার বলতে হবে আই হ্যাভ ফিউ ফ্রেন্ডস হিয়ার হ্যাভ আই হ্যাভ ফিউ ফ্রেন্ডস হিয়ার নেগেটিভ হ্যাভ আই আর আমি যখন বলবো আই হ্যাভ আ ফিউ ফ্রেন্ডস হিয়ার তখন আমাদের বলে হ্যাভেন্ট হ্যাভেন্ট আই ওই এ ভাব একটা ই থাকে আর্টিকেল থাকার কারণে এটা বাক্যটা অ্যাফার্মেটিভ হয়ে গেছে এবং তোমরা আরেকটু জানবে যে লিটল এবং ফিউ এই শব্দ দুটার একটু ব্যবহার আছে সেটা হলো লিটল বা ফিউ যদি কোনো আর্টিকেল ছাড়া ব্যবহৃত হয় তাহলে নেগেটিভ অর্থ নাই অর্থ ব্যবহৃত হয় দেয়ার ইজ লিটল ওয়াটার ইন দ্য গ্লাস গ্লাসে কোনো পানি নেই আর যদি বলি এ লিটল There is a little water in the glass. আরে গ্লাসে কি পানি আছে হ্যাঁ আমি যে দি ব্যবহার করতাম দ্যার ইজ দ্য লিটল ওয়াটার ইন দ্য গ্লাস তাহলে আমি যে পানিটুকু আছে গ্লাসে তার সবটুকু বোঝানোর অর্থে ব্যবহার করেছি তাহলে তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার হলো এক কোশ্চেনের ব্যাপারে আর একটি প্রশ্ন আর একটা পয়েন্ট আমরা আলোচনা করে আর আজকের ক্লাসটা সমাপ্ত করব দেখো সেন্টেন্সটা যদি ইম্পারেটিভ সেন্টেন্স হয় তাহলে সেন্টেন্সটা যদি ইফ দ্য সেন্টেন্স
is an imperative sentence. তারপরে একটা জায়গায় একটু ব্যতিক্রম সে লেট দিয়ে যদি শুরু হয় বাক্যটা তাহলে এখানে একটা বিরাট আলোচনা থাকা দরকার যে লেটের ব্যবহার আবার আমাদের যেহেতু ট্যাগ কোশ্চেনের ব্যাপার আমি এখানে ওখানে সমাপ্ত রাখবো তোমরা যদি লেট দিয়ে শুরু হয় লেটের পরে যদি আস থাকে তাহলে শ্যাল উই ব্যবহার করবে শ্যাল এবং সাবজেক্টটা উই আর লেটের পরে যেটাই থাক সাবজেক্ট যে ধরনের সাবজেক্টই থাক সেটা প্রোনাউন হোক বা নাউন হোক সেক্ষেত্রে ইউই ব্যবহার করবে এক্সাম্পল লেটাস এই দেখো লেটাস বা লেটস এরকম ব্যবহার করতে পারে লেটস যেটাই থাক লেটাস ডু ইট লেটাস ডু দা ওয়ার্ক লেটাস ডু দা ওয়ার্ক এখানে আমরা বলবো শ্যাল কারণ শ্যাল লেটের পরে আস থাকলে আমরা শ্যাল উই ব্যবহার করব আর লেটের পরে উইন আস না থাকলে যেটাই থাক না কেন আমরা শুধু উই উই ব্যবহার করব যেমন লেট মি রিড দা দেখো উইল এভাবে আমরা লেট দেওয়া যখন দেখবো সেন্টেন্সটা দেখবো আমরা সেখানে লেটের পরে কী আছে সাবজেক্টটা যদি আস থাকে তাহলে শেয়ার উই আস না থাকলে যেটাই থাক না কেন আর চিন্তার দরকার নেই উইল ব্যবহার তাহলে আমি মনে করি যে আজকে আমরা যে আলোচনাটা করলাম যদি তোমরা নোট করে থাকো নোটে লেখা থাকে আর যদি আমার এই ক্লাসটা অন্তত দুইবার শোনো একাধিকবার শোনো আই থিঙ্ক দি ক্লাস ইফ ইউ আর অ্যাটেন্টিভ টু মাই ক্লাস অ্যান্ড কেয়ারফুললি লিসন টু দ্যাট টু মাই লেকচার ফর সেভারাল টাইমস দ্য সাবজেক্ট ম্যাটার উড বি ভেরি ইজি ফর ইউ অ্যান্ড ইন দ্য নেক্সট টাইম আই উইল ডিসকাস অন I will have a discussion on another topics for your syllabus. Today, I thanks you. I thank you for attending my class. Thank you very much. Welcome.